Hello everyone, I am Dr. Shamli Ray. I am a consultant homeopath. Today I am discussing a very important homeopathic medicine, Bryonia alba. Its common name is wild hops. It is the medicine from plant kingdom, and this herb is cultivated in Germany, in France, in Italy, and in Spain. And the fresh root before flowering of this herb is used for preparation of mother tincture. আজকে আমি ব্রায়োনিয়া অ্যালবা এই হোমিওপ্যাথি গুরুত্বপূর্ণ মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব। এর কমন নেম ওয়াইল্ড হপস অ্যান্ড এটা একটা প্ল্যান্ট কিংডমের মেডিসিন এবং এই ভেষজ উদ্ভিদটা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে চাষ করা হয়, বিশেষ করে জার্মানি, ফ্রান্স, ইটালি অ্যান্ড স্পেনে। Bryonia alba is a polycrest remedy is called in the treatment of various kinds of ailments. It acts on inflammatory conditions of body, especially in fibrous tissue, in serous membrane, in ligaments of joints, in aponeurosis, and acts on myelin sheath of nerve. Bryonia alba polycrest remedy কারণ এটা আমাদের শরীরের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আমরা এই মেডিসিনটা প্রয়োগ করতে পারি এবং এটা শরীরের বিভিন্ন ইনফ্ল্যামেটরি বা যেখানে প্রদাহ তৈরি হয় সেক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া ব্যবহার করতে পারি। যেখানে যেখানে সেরাস মেমব্রেন রয়েছে, যেখানে ফাইব্রাস টিস্যু রয়েছে, যেখানে জয়েন্টের লিগামেন্ট রয়েছে এবং নার্ভের মাইলিন শিথের উপর কিন্তু ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে। মিউকাস মেমব্রেনস অফ ব্রায়োনিয়া পেশেন্টস আর অল ড্রাই and there is aching pain in all muscle, and the character of pain is tearing, stitching pain, and pain is aggravated from motion and ameliorated from rest, and thermal reaction of Bryonia is a hot patient and catches cold after hot weather. ব্রায়োনিয়া পেশেন্টের সমস্ত মিউকাস মেমব্রেনগুলো খুব ড্রাই থাকে এবং মাসেলে পেন থাকে এবং এই পেনের ক্যারেক্টার কীরকম হয়, স্টিচিং, টিয়ারিং, ছিঁড়ে ফেলছে এরকম ব্যথা হয় এবং এই ব্যথাটা যখন সে মুভমেন্ট করে, যখন হাঁটাচলা করে, নড়াচড়া করলে তার কিন্তু ব্যথাটা বেড়ে যায় এবং সে যখন রেস্টে থাকে, যখন বিশ্রামে থাকে তখন তার এই ব্যথাটা কিন্তু কম থাকে। এবং ব্রায়োনিয়া পেশেন্ট হট পেশেন্ট এবং ঠান্ডা, তার সর্দি, হাঁচি, কাশি, এই জ্বর হওয়া, এই ধরনের সমস্যাগুলো ভীষণভাবে হয় যখন গরম ওয়েদারের পর যখন ঠান্ডা ওয়েদার আসে সেই সময়। Bryonia patient is exceedingly irritable mentally, do everything quickly, and insensitive to others' emotion and feelings, and he talks little and does not like to be disturbed, and Bryonia patient is too much industrious, concentration is all on business so much that he talks or dreams of business. ব্রায়োনিয়া পেশেন্ট প্রচণ্ডভাবে মানসিকভাবে অস্থির থাকে এবং সে সমস্ত কিছুই প্রচণ্ড দ্রুততার সঙ্গে করে এবং সে অন্যের প্রতি তার অনুভূতি, সহানুভূতি এগুলো তার খুবই কম হয় এবং সে খুব কথা কম বলে এবং সে এই অবস্থাতেই থাকতে চায়, না হলে কিন্তু সে খুব ডিস্টার্ব ফিল করে। এবং ব্রায়োনিয়ার পেশেন্টের মধ্যে খুব ব্যবসায়ী মনোভাব দেখা যায় বা সে যে কাজ বা যে পেশার সঙ্গে যুক্ত সেই পেশাকে নিয়েই সে এতটাই ভাবে যে সে সবসময় তার পেশাকে নিয়েই কথা বলে, এমনকি সে তার স্বপ্নও দেখে, স্বপ্নেও তার সে পেশার চিন্তা করে এবং this business mind we can also see in Calcarea floor, in Vetram album, but there are some difference. In case of Calcarea floor, we can see that Calcarea floor cannot take any risk in business and not so much irritable like Bryonia. And in case of Vetram album,
Bertram Alban always concerned about his loss of position, not loss of money, and Briannia is not like that. আমরা ক্যালকিরিয়া ফ্লোরের ক্ষেত্রে দেখি যে ক্যালকিরিয়া ফ্লোর কিন্তু বিজনেসের ক্ষেত্রে কোনো রিস্ক নেয় না এবং ব্রায়ানিয়ার মতো এত মেন্টালি সে অস্থির হয় না এবং ক্যালকিরিয়া ফ্লোরের ক্ষেত্রে ডিজিজটা খুব ধীরে ধীরে আসে, হঠাৎ করে আসে না, ধীরে ধীরে ডিজিজটা তৈরি হয়। এবং ইন কেস অফ ভেট্রাম অ্যালবাম আমরা দেখি যে ভেট্রাম অ্যালবামেরও বিজনেস মাইন্ড থাকে, কিন্তু সে তার পজিশানকে নিয়ে সবসময় চিন্তা করে, সে কিন্তু টাকার লস অফ মানি এটা কিন্তু সে ভাবে না। There is vertigo, nausea, splitting, bursting headache seated in occiput or in eyeballs, and worse from motion, from opening of the eyes and from stooping, and there may be frontal headache and there may be sinusitis. ব্রায়ানিয়া পেশেন্টের যে মাথা যন্ত্রণা থাকে সেটা এতটাই তীব্র হয় যেন মাথাটা যেন ফেটে যাচ্ছে এরকম মনে হয় এবং তার সঙ্গে বমি থাকতে পারে এবং এই যন্ত্রণাটা মাথার পেছন দিকে প্রচণ্ডভাবে হয় এবং চোখেও এই যন্ত্রণা হতে পারে এবং কোনো মুভমেন্ট বা নড়াচড়াতে এই যন্ত্রণাটা বাড়ে। এমনকি মাথা যদি সামনের দিকে ঝোঁকানো হয় তাতে মাথা যন্ত্রণা হয়, চোখ খুললে মাথা যন্ত্রণা করে এবং এই মাথার এই যন্ত্রণাটা কিন্তু কপালেও হতে পারে এবং এটা সাইনোসাইটিসের কারণেও হতে পারে। Mouth symptoms of Briannia. Due to dryness of mucous membranes, there is crack of lips, dryness of tongue, dryness of throat with great thirst, and drinks large quantities of water at long interval. ব্রায়ানিয়ার ক্ষেত্রে কি দেখা যায় যে ব্রায়ানিয়াতে যেহেতু মিউকাস মেমব্রেন ভীষণ ড্রাই থাকে, এই কারণে পেশেন্টের ভীষণ ঠোঁট ফেটে যায়, জিভ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, প্রচণ্ড জল তেষ্টা থাকে এবং সে একসঙ্গে অনেকটা জল খেয়ে ফেলে কিন্তু একটা বেশ কিছু সময় অন্তর। যেটা আর্সেনিকাম অ্যালবামে আমরা কি দেখতে পাই যে আর্সেনিকাম অ্যালবামের পেশেন্ট বারে বারে অল্প অল্প করে জল খায়, কিন্তু ব্রায়ানিয়ার পেশেন্ট একসঙ্গে অনেকটা জল খেয়ে ফেলে কিন্তু সে বারে বারে খায় না, একটা লং ইন্টারভ্যাল থাকে বা একটা সময়ের একটা অনেকটা গ্যাপ থাকে। স্টমাক সিমটমস অফ ব্রায়ানিয়া. Briannia patient is abnormally hunger with loss of taste and bitter taste in mouth, vomiting of bile and water after eating, and pressure feeling in stomach after eating as of a stone. Briannia পেশেন্টের মধ্যে প্রচণ্ড খিদে থাকে কিন্তু মুখে কোনো স্বাদ থাকে না, মুখ সবসময় তেতো থাকে এবং খাবার খাওয়ার পরেই তেতো জল বমি করে ফেলে এবং খাবার পরে তার স্টমাক রিজিয়নে সে ভীষণভাবে চাপ অনুভব করে, যেন মনে হয় যেন কোনো পাথর চাপা দেওয়া রয়েছে। Abdominal symptoms. There may be hepatomegaly and liver region is swollen, sore and tensive. ব্রায়ানিয়া পেশেন্টের হেপাটোমেগালি থাকতে পারে, এই কারণে রাইট হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন ফোলা এরকম হতে পারে বা ফুলে যেতে পারে এবং চাপ দিলে সেখানে পেশেন্ট একটা ব্যথা অনুভব করে। Now stool symptoms of Briannia. There is constipation. Stool is large, dry, hard, as if burnt. ব্রায়ানিয়া পেশেন্টে যে কনস্টিপেশন দেখা যায় তাতে স্টুল খুব দেখা যায় যে ড্রাই হয়, প্রচণ্ড হার্ড হয়। অ্যাজ ইফ বার্ন্ট মিন্স স্টুলটা এতটাই ড্রাই যে স্টুলে কোনো জল থাকে না। অ্যান্ড দেয়ার মে বি ডায়রিয়া অলসো। স্টুল ইজ bilious, acrid, like dirty water with undigested food, from cold drinks when overeaten, from fruits, and aggravation from motion in morning, from movement, even movement of hand and feet. ব্রায়ানিয়া পেশেন্টের যে ডায়রিয়া দেখা যেতে পারে, ডায়রিয়াতে দেখা যায় যে
স্টুলে বাইল থাকে এবং সেই সঙ্গে স্টুলটা মনে হয় যেন স্টুলের মধ্যে আনডাইজেস্টেড ফুড থাকে এবং ওয়াটার একদম ময়লা জলের মতন তার স্টুলটা হয়। এটা এই ধরনের ডায়রিয়াটা হয় যখন কেউ খুব গরম অবস্থায় যখন কোনো কোল্ড ড্রিঙ্কস খায় সেই সময় তা এই ধরনের সমস্যাটা হতে পারে এবং ফল খেয়ে সহ্য না হলেও এই ধরনের সমস্যাটা হতে পারে। ব্রাইনিয়া পেশেন্টের এই যে ডায়রিয়াটা এটা সকালবেলায় এই সমস্যাটা বেশি বাড়ে এবং নড়াচড়াতে বাড়ে, এমনকি যদি সে হাত পা যদি নাড়ে তার থেকেও কিন্তু এই ডায়রিয়াটা বেড়ে যায়। Urinary symptoms of bryonia. Color of urine is red or brown and urine is scanty and hot. Now female symptoms of bryonia. There is menorrhagia, menses too early and too profuse, and pain in ovary, especially right-sided ovary, and there may be mastitis and vicarious menstruation when menses should appear, and irregular menstruation with pelvic soreness. Respiratory symptoms of bryonia. Dry cough with irritation of upper trachea. Cough is aggravated in open air from motion and after eating and drinking. Cough with stitching pain in chest and expectoration of rust-colored sputa, and sputa is tough like a lump of jelly. Cough with sensation as if chest would fly to pieces. Must support the chest with hands, and cough aggravated entering into warm room, and pain in cardiac region, angina pectoris. ব্রায়োনিয়া পেশেন্টে শুষ্ক কাশি হতে দেখা যায় এবং এই কাশিটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মানে ট্র্যাকিয়ার ইরিটেশন থেকে এটা হয় এবং কাশি বাড়ে যখন খোলা হাওয়ায় পেশেন্ট থাকে বা কিছু খাবার খাওয়ার পর বা জল খাওয়ার পর এই কাশিটা বেড়ে যায় এবং মুভমেন্টে যে কোনো সমস্যা ব্রায়োনিয়ার মুভমেন্টে কিন্তু বেড়ে যায় এবং যখন পেশেন্ট যখন কাশে এবং কাশার সময় কিন্তু কাশতে থাকলে পেশেন্টের কিন্তু চেস্টে পেইন হয় এবং কাশিতে যে কফটা উঠে আসে সেটা মরচে বা রাস্ট কালার হয় এবং এই কফ অবশ্যই থকথকে হয় এবং যেন জেলির মতন থকথকে হয় ব্রায়োনিয়ার পেশেন্টের এবং যখন পেশেন্ট যখন কাশতে থাকে সেই সময় সে মনে করে তার চেস্ট যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং এই জন্য সে হাত দিয়ে চেস্টের সাপোর্ট দেয় যখন সে কাশে এবং এটা একটা ব্রায়োনিয়ার একটা বড় সিমটমস এবং এই কাশিটা আবার যদি সে গরম ঘরে যদি থাকে গরম ঘরে থাকলেও কিন্তু কাশি বেড়ে যায়। এছাড়া কার্ডিয়াক রিজিয়নে পেশেন্টের একটা ব্যথা সে অনুভব করে, এটাকে আমরা অ্যাঞ্জিনা পেক্টোরিস বলি। হার্ট রেট যখন ব্লাড সাপ্লাই যখন কম হয় তখনই কিন্তু এই ধরনের পেন পেশেন্ট অনুভব করে। Joints are red, swollen, hot with stitching, tearing pain, and stiffness and tearing pain in lumbar region also. And this pain is aggravated from motion and ameliorated by pressure. ব্রায়োনিয়া পেশেন্টের দেখা যায় যে জয়েন্টগুলো ফুলে যায়, লাল হয়ে যায়, গরম হয়ে যায় এবং সেখানে যেন জয়েন্ট যেন ছিঁড়ে যাচ্ছে এরকম তার ব্যথা সে অনুভব করে এবং তার কোমরেও প্রচণ্ড ব্যথা থাকে এবং কোমর নড়াতে গেলেই তার খুব স্টিফ হয়ে থাকে, নড়াতে পারে না। ব্রায়োনিয়ার এই ব্যথা যে কোনো মুভমেন্টেই ব্যথা বাড়ে এবং যদি চাপ দেওয়া হয়, ব্যথায় যদি চাপ দেওয়া হয় তাহলে সেই ব্যথাটা একটু সে সাময়িকভাবে একটু কম বলে মনে করে।
অর্থাৎ তার চাপে তার আরাম হয়। Fever with dry cough, and there may be typhoid fever, may be rheumatic fever with gastrohepatic complaints. And in delirium, bryonia patient always talks about his business or about his daily works. ব্রায়োনিয়া পেশেন্টের যখন জ্বর হয় দেখা যায় তার শুষ্ক কাশি আছে এবং পেশেন্টের রিউম্যাটিক ফিভারও থাকতে পারে, পেশেন্টের টাইফয়েড ফিভার হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার গ্যাস্ট্রিক হেপাটিক কমপ্লেন্টসগুলো থাকতে হবে। এবং ফিভারে তার যখন ডেলিরিয়াম হয়, এই ডেলিরিয়ামে কিন্তু সে কিন্তু বলতে থাকে তার ডেইলি ওয়ার্কগুলো, সে রোজ যা কাজ করে তাই বলতে থাকে। সে যদি ব্যবসা করে তার বিজনেস সম্পর্কে বলতে থাকে। এগুলো তার ফিভারে হয়। নাও স্কিন সিমটমস অফ ব্রায়োনিয়া: স্কিন ইজ hot, painful and yellow color, pale and swollen, dropsical, and hair is greasy. ব্রায়োনিয়া পেশেন্টের চামড়ার রঙটা হলদে হয়, বিবর্ণ হয়, ফোলা ফোলা হয় এবং পেনফুল হয়, ব্যথা থাকে, টাচ করলে ব্যথা থাকে। এই ধরনের সমস্যাগুলো ব্রায়োনিয়া পেশেন্টের স্কিনের ক্ষেত্রে হয়। Now modalities of bryonia: worse from motion in morning, from warmth in warm weather, from touch and from eating and drinking, and amelioration from lying on painful side and from pressure. So this is all about Bryonia alba. If you want to learn more homeopathic medicines, then please do like, share, comments and subscribe my channel. Thank you so much for watching.